আপনাদের সকলকে স্বাগত জানাই মা ছেলে হেসেলে আজকের রেসিপি এগ ভুর্জি ম্যাগি নুডলস। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং রেসিপি দেখতে থাকুন। রেসিপি ম্যাগি এগ ভুর্জি নুডলস এবং ম্যাগি এগ ভুর্জি নুডলস করার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি ম্যাগির 6টি প্যাক এবং তার সঙ্গে যা উপকরণ লাগবে তাহলে প্রথমেই কুচি করে রাখা টমেটো, এখানে আমি 2টো টমেটো কুচি করে নিয়েছি, 2টো কুচি করা পেঁয়াজ, 3টে কুচি করা কাঁচা লঙ্কা এবং কুচি করা একটুখানি ধইনা পাতা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবং যেহেতু এগ ভুর্জির রেসিপি সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু ডিম দিয়ে দেব। এবার আমরা কিন্তু এখানে একটি বড় গামলায় জল নিয়ে নিয়েছি, সেই গামলায় আমরা কিন্তু এই ম্যাগি নুডলসগুলো খুলে খুলে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। প্রথমে কিন্তু আমরা এই 1 গামলা জলে সামান্য পরিমাণে সাদা তেল অ্যাড করছি এবং এই সাদা তেল অ্যাড করা হয়ে গেলে আমরা কিন্তু এবার যে ম্যাগি নুডলসগুলোর রয়েছে সেই ম্যাগি নুডলসগুলো কিন্তু আমরা ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দেব, গোটা কিন্তু দেবো না, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য কিন্তু আমরা টুকরো করে দিচ্ছি। দেখুন আমরা 6টি প্যাকেটের ম্যাগি নুডলস নিয়েছিলাম, সেই সম্পূর্ণ 6টি প্যাক কিন্তু আমরা এখানে টুকরো করে দিচ্ছি। আপনারা যেরকম খাবেন সেই অনুযায়ী আপনারা ম্যাগির প্যাকেট নিতে পারেন। এখন দেখুন আমরা কিন্তু এই ম্যাগির নুডলসগুলোকে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এটা কিন্তু আমাদের পুরোপুরি 100% সেদ্ধ করতে হবে না, এটা কিন্তু আমাদের সম্পূর্ণরূপে 50% সেদ্ধ করলেই হবে। দেখুন সেদ্ধ করা কমপ্লিট হয়ে গেছে, এবার আলাদা পাত্রে তুলে রাখবো। পরবর্তী স্টেপে গিয়ে আমরা কিন্তু কড়াই বসিয়ে কড়াইয়ে সরষের তেল অ্যাড করে দেব এবং তার মধ্যে ছেড়ে দেব কুচি করা পেঁয়াজ। কুচি করা পেঁয়াজ ছাড়া হয়ে গেলে এটাকে ভালোভাবে নাড়তে হবে, একসাথে কিন্তু টমেটো কাঁচা লঙ্কা দেওয়া যাবে না। কুচি করা পেঁয়াজ অ্যাড করা হয়ে গেলে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব। আপনাদের মনে করিয়ে দিই মা ছেলে হেসেল ইউটিউবে একদমই নতুন, তাই অবশ্য করে মা ছেলে হেসেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের সাবস্ক্রাইব আমাদের মোটিভেশন, আমরা চেষ্টা করব আপনাদের স্বাদ বজায় রাখতে। দেখুন এরপরে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা টমেটো এবং কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এই সমস্ত উপকরণ অ্যাড করা হয়ে গেলে আবারও আমরা কিন্তু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং ভেজে নেব। যতক্ষণ না এই সমস্ত উপকরণের কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণ অবধি আমাদের কিন্তু এটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যখনই এর কাঁচা গন্ধ চলে যাবে তখনই আমরা এটির মধ্যেই কিন্তু ডিম ফাটিয়ে দিয়ে দেব। দেখুন আমরা কিন্তু এখানে যেহেতু 6টি প্যাকের ম্যাগি নুডলস নিয়েছি সেক্ষেত্রে আমরা 3টে ডিম এখানে ফাটিয়ে দেব। আমরা কিন্তু এখানে 3টে ডিম অ্যাড করলাম। এবার এই ডিমগুলোকেই আমরা হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে বেশ একটুখানি গুঁড়ো গুঁড়ো টাইপের করে নেব, যেটাকে আমরা এগ ভুজিয়া বলে থাকি, সে আকারে নিয়ে নেব এই ডিমগুলোকে। এই আকারে নেওয়ার জন্য ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আমরা সমস্ত উপকরণের সঙ্গে একসাথে নেড়ে চেড়ে উলট পালট করে মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর একসাথে সমস্ত উপকরণ মিশে গেছে এবং ডিমগুলো কিন্তু বেশ খানিকটা গোটা গোটা রয়েছে, একদম কিন্তু মিহি হয়ে যায়নি। এবার এমতো অবস্থায় আমরা কিন্তু এখানে অ্যাড করব লবণ এবং লবণের সাথে আপনারা চাইলে কিন্তু ম্যাগি মশলাও এই সময় অ্যাড করতে পারেন, নতুবা আপনারা কিন্তু পরিবেশনের সময় ম্যাগি মশলা অ্যাড করতে পারেন। আমি এখানে ম্যাগি মশলা এখন অ্যাড করছি না, আমি পরিবেশনের সময় অ্যাড করব। তার আগে আমি এখানে লবণ দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি একসাথে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক তেমনভাবেই এই রান্নাটি কিন্তু করতে হবে। এখন কিন্তু এই রান্নার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ বা ডিমের আষ্টে ভাব কিন্তু নেই। এখন আমরা সেই সেদ্ধ করে রাখা চাউমিনগুলো এখানে অ্যাড করে দেব এবং পুরোটা চাউমিন একসাথে কিন্তু অ্যাড করা যাবে না, যেহেতু চাউমিন আমাদের বেশি পরিমাণে রয়েছে। সেক্ষেত্রে যদি আপনাদের চাউমিন কম পরিমাণে থাকে আপনারা একবারে অ্যাড করতে পারেন। আমরা কিন্তু এখানে পার্ট করে অ্যাড করছি। প্রথম ভাগে আমরা বেশ কিছুটা চাউমিন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এবং সমস্ত মিশিয়ে নিয়েছি। আবারও কিন্তু আমরা দ্বিতীয় ভাগে কিছুটা চাউমিন অ্যাড করলাম এবং সমস্ত চাউমিন কিন্তু এখানে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু আমরা বাকি উপকরণের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যাতে মিক্সচারটা ভালো হয় সেই দিকে আমরা কিন্তু ভালোভাবে নজর রাখবো, যাতে টেস্টটা পাওয়া যায়, কারণ মিক্স ভালোভাবে না হলে কিন্তু এটা সঠিক টেস্ট কিন্তু পাওয়া যাবে না। দেখুন এবার আমরা এখানে অ্যাড করছি ম্যাগি মশলা, কারণ এটি আমাদের শেষ ধাপ। এবার ম্যাগি মশলা অ্যাড করার পরে ফ্লেমটি কিন্তু একদমই হাইতে রাখতে হবে এবং হাইতে রাখার পরে আমাদেরকে হাইতে রেখেই ভালোভাবে উল্টে পাল্টে নিতে হবে এবং এর যে একটা ফ্লেভার সেটি তখনই পাবেন যখন শেষের ধাপে আপনি একদম হাই ফ্লেম করে রাখবেন। এরপর একদম শেষ পদ্ধতিতে আমরা এখানে অ্যাড করে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা এবং দেখুন কি সুন্দর হয়েছে এই রান্নাটি। যখন আপনারা করবেন তখনই এর স্বাদ এবং গন্ধ আপনারা পাবেন। পরিবেশনের জন্য তৈরি চাউমিন দেখতে পাচ্ছেন, এরপর আপনারা সস দিয়ে পরিবেশন করতে পারেন। অবশ্য করে কিন্তু মা ছেলে হেসেলকে সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ।